Easily now. খুশি লাগছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। এত সুন্দর বাসুর ঘর, এত সুন্দর বউ, আমি পাগল হয়ে যাব। এই তুমি কখন আমাকে ছেড়ে যাবে না তো? না যাব না। সত্যি বলছো? তোমার মতো বউ পেয়ে আমি আজকে নিজেকে ধন্য মনে করব। সত্যি বলছি আমি। আমিও তোমার মতো স্বামী পাশে আমাদের পবিত্র বাসর রাত, তাই না? তো আমি যেভাবে তোমাকে চাইবো তুমি সেভাবে আমাকে ভালোবাসতে পারবে তো? কথা বলতে বলতে তো রাত প্রায় শেষের দিকে, চলো আমরা শুয়ে পড়ি। আচ্ছা, আজকে তো বাসর রাত, তাহলে আমরা কি হানিমুনে যাব না? হ্যাঁ যাব। যাব না কেন? আজকে বাসর রাতটা শেষ হোক, তারপরে না হয় হানিমুনে দূরে কোথাও তোমাকে নিয়ে যাব। কোথায় নিয়ে যাব? এই ধরো দেশের বাইরে, থাইল্যান্ড না সিঙ্গাপুর, তোমার যেখানে ভালো লাগে সেখানে আমাকে বলবা, আমি তোমাকে নিয়ে যাবো সেখানে। আচ্ছা ঠিক আছে। আর কিছু তোমার আবদার আছে বলো? তুমি তুমি নির্ভয় বললো, আমি তোমার সব আবদার পূরণ করবো। আমি আমার আর কোনো আবদার নেই, শুধু তোমার মনের ভালোবাসা, আর কিছু চাই না। সেটা তো আছেই। আর আরেকটা কথা আমি তো বলতে এখান মানে ভুলেই গেছি আমি। দেখো আমার অসুস্থ বাবা আছেন, তাদেরকে তুমি কখনো কষ্ট দিও না প্লিজ। না, উনি তো তোমার বাবা আমার বাবার মতো, আমি কেন ওনারে কষ্ট দিব? নিজের বাবার মতোই আগলে রাখবো। কখনই যেমন সে যখন গোসল করে তাকে একটু সেবা যত্ন করলে, পানিটা একটু এগিয়ে দিলে, তাতেই অনেক খুশি হবে সে। আর সে খুশি থাকা মানে আমি খুশি থাকা, আর আমি খুশি থাকা মানে তুমি খুশি থাকা। কেমন? ঠিক আছে, তাহলে এই কথাগুলো আমাদের। আচ্ছা, এই দিকটা তুমি দেখবো, তোমার দিকটা আমি দেখবো। আমার তো আর দেরি সহ্য হচ্ছে না এখন, চলো। আর কেমন যাওয়ার সঙ্গে সঙ্গে কিরকম কি যেন একটা বাজলো, ঠাস করে আবার বাড়িও খাইল। না না, আমার মনে হয় আমার কোথাও ভুল হচ্ছে। এই তুমি তুমি আমার সঙ্গ তো, আমি আমি একটু যাবো আমার সঙ্গ।
এটা তো সত্যি সত্যি হিজরা তাহলে কি বাবা বাবার সাথে বেঈমানি করলো আমাকে শেষ পর্যন্ত হিজরার সাথে বিয়ে দিল আমি এই সমাজে মুখ কিভাবে দেখাবো আমি আমার বন্ধু বান্ধবের সামনে আমি কিভাবে মুখ নিয়ে আমি দাঁড়াবো তুমি একটা হিজড়া হইলে আমার সাথে যখন বিয়ে বসলে তখন বলতে পারলে না তুমি তুমি একটা তুমি একটা হিজড়া হ্যালো এই কথা বলছো না কেন তুমি চুপ করে রয়েছো আমার রাগে সর জ্বলছে আর চুপচাপ বসে আছে কথা বলো আসলে কি বলবো তোমাকে না আমার অনেক ভালো লাগে এখানে তোমার বাবারও কোনো দোষ নেই আর তোমাকে আমার অনেক আগ থেকে মানে খুব ভালো লেগে গেছিল কিন্তু আমি তোমাকে বলতে পারতাম না আর আমি তো মেয়ের মতো তোমার বাবার দোষ দিব কি তোমার বাবাও তো জানে না যে আমি এটা তোমার ফ্যামিলিকে কিছু বলার দরকার নেই তুমি শুধু একটা কথা বলবো হ্যাঁ বলো ভালোবাসা শুধুমাত্র সবকিছু দিয়ে হয় না মন থেকেও হয় আর তোমার বংশে বাচ্চা কাচ্চার দরকার আছে আমি চাই না যে তোমার জীবনটা এইভাবে নষ্ট হোক তুমি আর আমার জীবনও অনেক শখ ছিল বিয়ে করব সংসার করব একটা মেয়ের মতো তোমার জীবন আমি নষ্ট করতে চাই না দেখো তুমি শুধু আমাকে মন থেকে ভালোবাসো আর আমি তোমার সব কিছুর জন্য আমি পারলে তোমাকে আরেকটু বিয়ে করব তোমার ঘর উজ্জ্বল করব একটা ফুটফুটে সন্তান আসব কিন্তু আমি তোমার বাসার সব কাজকর্ম করব শুধু একটু আমাকে তোমার বুকের মাঝে ঠাঁই দিও প্লিজ আচ্ছা ঠিক আছে তুমি তুমি এত করে যেহেতু বলছো ঠিক আছে আমি তাহলে মেয়ে দেখা শুরু করি তুমি আমাকে বিবাহ করাবে ঠিক আছে করাবে তো ঠিক আছে তাহলে আমার রাগটা একটু একটু কমছে আমাকে ভালোবাসবে তো সারা জীবন হ্যাঁ বাসবো যাও তুমি যদি আরেকটা মেয়ে দেখে আমাকে বিয়ে করে দিতে পারো আমিও তোমাকে কথা দিলাম সারা জীবন তোমাকে এই বুকের ভিতরে আগলে রাখবো আমি বন্ধু হিসেবে আমি কেমন ঠিক আছে ঠিক আছে চলো রাত তো অনেক হলো এবার আমরা শুয়ে পড়ি সব তুমি আচ্ছা ঠিক আছে Sure.